সিঙ্গেল ফিস মোটর SMT রিসার্ভ FM 16 220 ভোল্ট 50 HZ 45 ওয়াট। আপনারা ভালো আছেন, আল্লাহ আমিও ভালো আছি আল্লাহ এবং আপনাদের দোয়ায়। আজকে আপনাদের মাঝে আমি আলোচনায় আরেকটি প্রোডাক্ট নিয়ে হাজির হচ্ছি। সেটা হচ্ছে পাখি ফ্যান, রোহিঙ্গা ফ্যান, ল্যাংটা ফ্যান। ডাবল মনে করেন না যে ল্যাংটা বাবার দরবারে, এটা হচ্ছে ল্যাংটা ফ্যান। মানে এই যে ফ্যানের যে বডিতে কোনো জামা কাপড় নাই, এই কারণে এটাকে ল্যাংটা ফ্যান বলা। তো এটা হচ্ছে আমার ল্যাংটা ফ্যানের বৈশিষ্ট্য। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং পাশে থেকে বেল আইকনটি প্রেস করবেন, যাতে করে আমার পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে কি যায় আপনাদের মোবাইল নোট। সো দ্যাটস ইট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।